হে পরম প্রিয় কবি, আমাদের প্রাণে ফিরিয়া আসিবে নবরূপ লয়ে, আবার মোদের টানে। বাঙালি ছাড়া কি হারালো বাঙালি, কেহ বুঝিবে না আর। বাংলা ছাড়া এ পৃথিবীতে এত উঠিবে না হাহাকার। ভূভারত জুড়ে হিংসা করেছে এই বাংলার তরে। আকাশের রবি কেমনে আসিল বাংলার কুঁড়ে ঘরে। এত বড়, এত মহৎ, বিশ্ববিজয়ী মহামানব, দিনহীন বাংলার আঙিনায় এত পরমোৎসব, স্বপ্নেও আর পাইব কি মোরা। তাই আজি অসহায় বাংলার নরনারী, কবিগুরু সান্ত্বনা নাহি পায়। আমরা তোমারে ভেবেছি শ্রী ভগবানের আশীর্বাদ, যে আশিসে আশিস যেন ক্ষয় নাহি করে মৃত্যুর অবসাদ। বিদায়ের বেলা চুম্বন লয়ে যাও তব শ্রীচরণে, যে লোকে থাকো হতভাগ্য এ জাতিরে রাখিও মনে। কবিগুরুর মহাপ্রয়াণের পর তীব্র আরতিতে ভরা এই কবিতাটি পাঠ করে শোনালেন শ্রীমতী বর্ণালী কর। কবিগুরুর মৃত্যুর পরে নজরুল গানও গেয়েছিলেন, ঘুমাইতে দাও শান্ত রবিরে, জাগায়ও না জাগায়ও না। আমরা ফিরে আসি নজরুলের আরেক রূপে। ওগো পাষাণী, তোমার কাজল কালো চোখে কত জল, যে পথে জল ভরতে যাও তুমি, সে পথে কবি পথ চেয়ে বসে থাকেন, জলের পিপাসা মেটে না তার। বিদ্যুতের চমকে শুধু ফটিক জল করে জলের সন্ধান করেন তিনি। পাশানি আনলে বলো কে, এত জল ও কাজল চোখে পাশানি আনলে বলো কে। টলমল জলমতির মালা দুলিছে ঝালর পলকে, টলমল জলমতির মালা দুলিছে ঝালর পলকে। এত জল ও কাজল চোখে পাশানি আনলে পলকে।
তার পানে চাহি অলসী সলিল চলো বুকে তোরে সাত সাগরের জল পিপাসা মিটল না কবি বুকে তোরে সাত সাগরের জল পিপাসা মিটল না কবি ফটিক জল জল খুঁজিস যে খায় কে বলি তোরি তো চলো টলমল জলমতির মালা দুলিছে ঝালর পলকে এত জল ও কাজল চোখে পাশানি আনলে বলকে টলমল জলমতির মালা দুলিছে ঝালর পলকে এত জল ও কাজল চোখে পাশানি আনলে বলকে পাশানি আনলে বলকে পাশানি আনলে বলকে। প্রেমিক কবি কালোর মধ্যে দেখেন আলো, দিঘির বুকে কালো জল, কালো কোকিলের ডাক, কলমিলতার চিকন পাতা আর দোয়েল পাখি দেখে রাধার বুঝি মনে পড়ে শ্যামকে, সে যে মজেছে ওই কালো বরণে। কালো জল ঢালিতে সইছি কোন কালারে পরে মনে কালো জল ঢালিতে সইছি কোন কালারে পরে মনে কালো মেঘ দেখে শোনে সই মেঘ দেখে কালো মেঘ দেখে শোনে সই পড়লো মনে কালো বরণে কালো জল ঢালিতে সইছি কোন কালারে পরে মনে কালো জল ঢালিতে সইছি কোন কালারে পরে
চিকন পাতায় দেখি আমার শ্যামেলো কলমি লতার চিকন পাতায় দেখি আমার শ্যামেলো পিয়া ভেবে দাঁড়ায় গিয়ে পিয়া ভেবে দাঁড়ায় গিয়ে পিয়াল গাছের বামে লো পিয়াল গাছের বামে ও পিয়াল গাছের বামে দাঁড়াই পিয়াল গাছের বামে উড়ে গেলে দোয়েল পাখি ভাবে কালার কালো আঁখি উড়ে গেলে দোয়েল পাখি ভাবে কালার কালো আঁখি আমি নীল শাড়ি পরিতে নারী নীল শাড়ি আমি নীল শাড়ি পরিতে নারী কালারি কারণে লো কালারি কারণে লো কালারি কারণে কালো জল ঢালিতে সই চিকন কালারে পড়ে মনে কালো জল ঢালিতে সই চিকন কালারে পড়ে মনে কালো জল ঢালিতে সই চিকন কালারে পড়ে মনে। নজরুলের সঙ্গীত মালা দিয়ে গ্রন্থিত এই আলেখ্যটি এখানেই শেষ হলো। ধন্যবাদ শ্রীমতী বর্ণালী কর ও শ্রীমতী ইপ্সিতা ব্যানার্জিকে। ধন্যবাদ যারা এর সঙ্গে সংগত করেছেন তাদের সবাইকে। অনেকদিন পরে বি কলেজ ক্যাম্পাসে এসে ভাল লাগলো, আর আপনাদের এখানে এসে আমাদের গান গাইতে দেওয়ার সুযোগ করে দিয়েছেন, তার জন্য অনেক ধন্যবাদ আমার এবং ইপ্সিতার তরফ থেকে। আমরা আর কিছুক্ষণের মধ্যেই শুরু করতে চলেছি রবীন্দ্রনাথের কিছু গানকে নিয়ে গাঁথা একটি নৃত্য আলেখ্য। এখানে কিছু গানের সঙ্গে আমাদের আইআইএসটি শিবপুরেরই দুটি ছাত্রী নৃত্য পরিবেশনাও করবে। শুরু করতে হয়তো 5 মিনিট সময় লাগবে। তার মধ্যে আমি আপনাদের একটুখানি জানিয়ে দিই যে এই সঙ্গীতালেখ্যটি আমরা কিভাবে তৈরি করেছি। মানুষের মনের যে কোনো রকমের অবস্থায়, আনন্দ হোক, বিষাদ হোক, মিলন হোক, বিরহ হোক, সব রকম সময়তেই তার সঙ্গ দিতে আছেন রবীন্দ্রনাথের গান। শুধু তাই নয়, বিভিন্ন ঋতুতে প্রকৃতির রং বদলায়, প্রকৃতির এই বিভিন্ন রঙের সঙ্গেও রং মিলিয়ে সেই রূপকে উদ্ভাসিত করে তুলেছে রবীন্দ্রনাথের গান। কিন্তু আমরা দেখেছি যে রবীন্দ্রনাথের বেশ কিছু গানকে আমরা একসাথে গাঁথতে পারি, যেখানে উষা লগ্ন থেকে নিশীথের অন্ধকার ঘনিয়ে আসা পর্যন্ত দিনের বিভিন্ন সময়ের বিভিন্ন রূপটি প্রস্ফুটিত হয়ে উঠেছে, এবং সেই দিনের বিভিন্ন সময়ে একটি মানুষের মনের অবস্থাও সেখানে পরিস্ফুট হয়ে উঠেছে। কেন্দ্র করে যার একজন নায়িকা আছে, সারাদিন ধরে তার মনের কথা কিভাবে বদলে চলেছে সেটা আমরা দেখাবার চেষ্টা করেছি রবীন্দ্রনাথের গানের মধ্য দিয়ে। তার সঙ্গে সঙ্গে জড়িয়ে রয়েছে সেই মেয়েটির প্রেমিক পুরুষের কথাও। আমরা শীঘ্রই শুরু করতে চলেছি রবীন্দ্রনাথের গানগুলিকে নিয়ে গাঁথা একটি নৃত্য আলেখ্য। হ্যালো, হ্যালো হ্যালো হ্যালো
সে বহুদিন আগের কথা। উজ্জয়িনী নগরীর প্রান্তে শিপ্রা নদীর তীরে তরু ছায়া ঘেরা এক শান্ত পল্লীতে বাস করত শ্রেষ্ঠী কন্যা সুতনুকা। সংসারের আর 5টা মেয়ের মতো তারও ঘুম ভাঙে পাখিদের কলরবে। নিশীথের তমসার অবসানে পূর্ব দিগন্তের সোনালী সূর্যকিরণ ঘোষণা করে উষার আগমন বার্তা। রবির নবীন আলোকে প্রাণের স্পন্দন জেগে ওঠে জীবন সাগরে। পরম করুণাময় ঈশ্বরের কথা মনে করে শতনুকা, বলে, হে প্রভু, এ আলো তো তোমারই দান, এ জীবন জাগে তোমারই নামে। পূজার ডালা সাজিয়ে শতনুকা গেয়ে ওঠে, তোমারি নামে নয়ন মেলিন পূর্ণ প্রভাতে আজি। তোমারি নামে নয়ন মেলিন পূর্ণ প্রভাতে আজি। তোমারি নামে খুলিল হৃদয় শত দল দল রাজি। তোমারি নামে নয়ন মেলিন পূর্ণ প্রভাতে আজি। তোমারি নামে নিবিড় তিমিরে ফুটিল কনকলেখা। তোমারি নামে উঠিল গগনে কিরণ বীণা বাজি। তোমারি নামে নয়ন মেলিন, তোমারি নামে পূর্ব তোরণে খুলিল সিংহদ্বার। বাহিরিল রবি নবীন আলোকে দীপ্ত মুকুট মাঝি। তোমারি নামে পূর্ব তোরণে খুলিল সিংহদ্বার। বাহিরিল রবি নবীন আলোকে দীপ্ত মুকুট মাঝি। তোমারি নামে জীবন সাগরে জাগিল লহরী লীলা। তোমারি নামে নিখিল ভুবন বাহিরে আসিল সাজি। তোমারি নামে নয়ন মেলিন পূর্ণ প্রভাতে আজি। শ্রাবণের বর্ষা স্নাত রাত্রির অবসানে ভোরের বেলায় বয়ে চলেছে বাদল বাতাস। হেনার মঞ্জরির গন্ধ সে বাতাসে ভাসিয়ে নিয়ে আসে কিসের বারতা। বর্ষা রাতের ঝড়ো ঝড়ো বাড়িধারা যখন ঝরে পড়ছিল অশ্রুধারার মতো, তখন অন্ধকারের আড়াল থেকে কার ডাক মধুর স্বরে মর্মরধ্বনি সৃষ্টি করেছিল সুতনুকার মনে। যে
বেলা বাড়ে, প্রভাতের জলছবি ক্রমশ মিলিয়ে যায় মধ্যদিনের নিদাঘ তাপে। দ্বীপ্রহরে বিজন বাতায়নে বসে সুতনুকা যখন তাকায় বাইরের পানে, মনে তার জেগে ওঠে কৈশোরের স্মৃতি। যখন প্রথম জেগেছিল প্রেম তার তরুণ হৃদয়ে, পরিণতি পায়নি তার সেই বাল্য প্রেম। ভুলতে চেয়েছিল তাকে সুতনুকা, কিন্তু তপ্ত দিনের বনজ্যোতির গন্ধে, চাঁপার ছায়ায় ছায়ায় নীরব অশ্রু জলে ভেসে যাওয়া সেই প্রথম প্রেমের স্মৃতি উচ্ছ্বসিত হয়ে ওঠে সুতনুকার মনে। বেলা পড়ে আসে, সন্ধ্যা নামে। সন্ধ্যা নামে সুতনুকার প্রাণের পুরুষের মনেও। মনটা তার উতলা হয়ে ওঠে হারানো অতীতের আর এক গধূলি লগনের কথা মনে করে। মেঘে ঢাকা সেই অপরাহ্ন বেলায় বর্ষার বাড়িধারা ঝরেছিল অবিরল। পুরুষ তখন কথা বলেছিল তার দইটার সঙ্গে, উত্তর মেলেনি। জলধারার শব্দে বুঝি সে কথা কানে যায়নি সুতনুকার। তার মুখের পানে চেয়েছিল সেই পুরুষ, চোখ তুলে তাকায়নি নারী। বুঝি লজ্জা পেয়েছিল সেই পল্লীবালা। কিন্তু এভাবেই যে শেষ হয়ে গিয়েছিল সব কথা, হারিয়ে গিয়েছিল প্রথম প্রেমের উদ্ভাস। পুরুষের মনে জাগে বেদনা, জাগে হাহাকার। আর কি কখনো ফিরে আসবে এমন সন্ধ্যা?
গেল